শুরু করছি ক্লাস 7 লেসন 1 দ্য বুক অফ নেচার জওহরলাল নেহরুর। এটা জওহরলাল নেহরু তার কন্যা ইন্দিরা গান্ধীকে কতগুলো চিঠি লিখেছিলেন, যার মধ্যে তিনি ওই চিঠিগুলোকে নিয়েই তৈরি হয়েছে এটা বুক অফ নেচার, একটা বই তৈরি হয়েছে। তো এর মধ্যে তিনি কী কী লিখেছিলেন তার সম্বন্ধে ডিটেলস আছে। চলো শুরু করছি। ইউনিট 1 হোয়েন যখন ইউ অ্যান্ড আই, ইউ মানে হচ্ছে জওহরলাল নেহরু নিজে এবং আই মানে হচ্ছে তার মেয়ে ইন্দিরা গান্ধী। মানে হোয়েন ইউ অ্যান্ড আই, যখন তুমি এবং আমি, আর টুগেদার দুজন একসাথে থাকি, ইউ অফন আস্ক মি, তুমি সবসময় আমায় জিজ্ঞাসা করো, কোয়েশ্চেন্স অ্যাবাউট মেনি থিংস, অনেক কিছু সম্বন্ধে তুমি আমাকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করো। অ্যান্ড আই ট্রাই, আমি চেষ্টা করি, টু অ্যান্সার দেম, সেগুলো উত্তর দেওয়ার। নাও দ্যাট ইউ আর অ্যাট মুসৌরি, এখন যেহেতু তুমি মুসৌরিতে আছো, অ্যান্ড এবং আই অ্যাম ইন এলাহাবাদ, আমি এলাহাবাদে আছি। দেখো এলাহাবাদ ঠিক আল্লাহাবাদ মনে হচ্ছে, ডবল এলে, ঠিক আছে। এটা তুমি বানান লেখার সময় এভাবে মনে রাখতে পারো, এলাহাবাদ। উই ক্যান নট হ্যাভ দিস টক্স, আমরা আর এখন এসব নিয়ে কথা বলতে পারবো না, কেন দুজন দু জায়গায় রয়েছে, এখন তো কথা বলার সময় সুযোগ নেই, সামনাসামনি নেই, ঠিক আছে। আই অ্যাম দেয়ার ফোর, ওই জন্য আমি, গোয়িং টু রাইট, লিখতে চলেছি, টু ইউ, তোমাকে, ফ্রম টাইম টু টাইম, মানে কিছু সময় অন্তর অন্তর, শর্ট অ্যাকাউন্ট অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ, আমাদের পৃথিবীর গল্প সম্বন্ধে কিছু ছোট ছোট জিনিস আমি তোমাকে বলবো। অ্যান্ড মেনি কান্ট্রিজ, মানে অনেক দেশ, গ্রেট অর স্মল, সে বিশাল হোক কিংবা ক্ষুদ্র যাই হোক, ইনটু হুইচ ইট ইজ ডিভাইডেড, মানে পৃথিবী যে বিভিন্ন দেশে বিভক্ত, সে বড় হোক ছোট হোক, এই গল্প আমি তোমাকে বলবো। ইউ হ্যাভ রিড এ লিটল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি, তুমি ইংরেজি ইতিহাস সম্বন্ধে অল্প পড়েছ। অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি, এবং ভারতের ইতিহাস, অর্থাৎ তুমি ইংল্যান্ডের ইতিহাস এবং ভারতের ইতিহাস সম্পর্কে অল্পই পড়েছ। বাট ইংল্যান্ড ইজ অনলি এ লিটল আইল্যান্ড, কিন্তু ইংরেজদের যে ইংল্যান্ড দেশটা, এটা একটা ছোট্ট একটা দ্বীপ। অ্যান্ড ইন্ডিয়া দো এ বিগ কান্ট্রি, যদিও একটি বিশাল বড় দেশ, ইজ অনলি এ স্মল পার্ট অফ আওয়ার আর্থ সারফেস, এটা আমাদের পৃথিবীর ভূখণ্ড, মানে পৃথিবীর যে একটা ভূপৃষ্ঠ, তার একটা ছোট্ট অংশ আমাদের ভারতবর্ষ। ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, যদি আমরা জানতে চাই আমাদের এই পৃথিবী সম্পর্কে বা পৃথিবীর গল্প, উই মাস্ট থিঙ্ক, আমাদের ভাবতে হবে, অফ অল দ্য কান্ট্রিজ, মানে সব দেশের কথা, অ্যান্ড অল দ্য পিপলস দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেটেড ইট, মানে সেই সমস্ত সকল লোকের কথা ভাবতে হবে যারা এই দেশগুলোতে বসবাস করছে। অ্যান্ড নট মেয়ারলি অফ ওয়ান লিটল কান্ট্রি, কিন্তু অবশ্যই শুধুমাত্র একটা ছোট্ট দেশের কথা নয়, হোয়ার উই মে হ্যাভ বিন বর্ন, হয়তো আমরা যেখানে জন্মেছি, তা ইনি বলতে চাইছেন মেয়েকে যে আমরা শুধু যে সমস্ত দেশে যে মানুষ যে দেশে জন্মেছে, শুধুমাত্র সেই দেশের কথা জানলেই পৃথিবীকে জানা হয়ে যায় না, পৃথিবীর সব দেশের কথা আমাদের জানতে হবে। এবার আসি পরের প্যারাগ্রাফে। আই অ্যাম অ্যাফ্রেড, আমি ভয় পাচ্ছি, আই ক্যান
only tell you, আমি শুধুমাত্র তোমাকে বলতে পারবো, very little in these letters of mine, আমার এই চিঠিতে আমি তোমাকে অল্পই বলতে পারবো। বাট দ্যাট লিটিল আই হোপ, কিন্তু সেই অল্পেতেও আমার আশা, উইল ইন্টারেস্ট ইউ, এতে তোমার আগ্রহ বাড়বে, অ্যান্ড মেক ইউ থিঙ্ক, তোমাকে চিন্তা করতে সাহায্য করবে, অফ দ্য ওয়ার্ল্ড অ্যাজ এ হোল, পুরো ওয়ার্ল্ডের কথা, অ্যান্ড অফ আদার, পরের পাতায় তোমরা দেখতে পাচ্ছ 7 নম্বর পাতায় যাচ্ছে, আদার পিপলস, অন্য লোকেদের কথা, ইন ইট, এর মধ্যে, অ্যাজ আওয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, আমাদের ভাই এবং বোনেদের মতো। অর্থাৎ মানে উনি বলতে চাইছেন যে আমি এই অল্প কথাই যে বলবো তাতে আশা করি যে তোমার মন আকর্ষণ করবে এবং তুমি পৃথিবীকে সম্পূর্ণ জানতে পারবে, এবং পৃথিবীতে তোমার যে সমস্ত ভাই বোনেরা রয়েছে অধিবাসী, তাদের কথা তুমি বুঝতে পারবে। হোয়েন ইউ গ্রো আপ, যখন তুমি বড় হবে, ইউ উইল রিড, তুমি পড়বে, অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য আর্থ, অর্থাৎ পৃথিবীর গল্প, অ্যান্ড হার পিপলস, এবং তাদের লোকেদের কথা, ইন ফ্যাট বুকস, মানে মোটা মোটা বইয়ে, অ্যান্ড ইউ উইল ফাইন্ড ইট মোর ইন্টারেস্টিং, তুমি বুঝতে পারবে এটা অনেক বেশি ইন্টারেস্টিং বা আগ্রহসূচক, দেন এনি আদার স্টোরি অর নোভেল, মানে অন্য যে কোনো গল্প বা উপন্যাসের থেকে, দ্যাট ইউ মে হ্যাভ রিড, যেটা তুমি পড়েছো। অর্থাৎ যখন তুমি পৃথিবী সম্পর্কে জানতে শুরু করবে, তো বুঝতে পারবে যে এই যে গল্পটা অন্য যে কোনো গল্প বা উপন্যাসের থেকে পৃথিবী সৃষ্টির যে গল্পটা অনেক বেশি আনন্দদায়ক। ইউ নো, অফকোর্স, তুমি অবশ্যই জানো, দ্যাট যে আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, আমাদের পৃথিবী অনেক অনেক পুরনো, মিলিয়নস অ্যান্ড মিলিয়নস অফ ইয়ার্স ওল্ড, মানে অনেক লক্ষ লক্ষ বছর পুরনো, অ্যান্ড ফর এ লং টাইম দেয়ার ওয়ার নো মেন অর ওমেন লিভিং ইন ইট, অর্থাৎ অনেক অনেক বছর আগে এখানে কোনো না মানুষ ছিল, না পুরুষ না মহিলা কেউ বাস করতো না। বিফোর দ্য মেন কেম দেয়ার ওয়ার অনলি অ্যানিমেলস, অর্থাৎ লোক আসার আগে এখানে কী থাকতো, খালি অ্যানিমেলস, অর্থাৎ জীবজন্তু থাকতো। অ্যান্ড বিফোর দ্য অ্যানিমেলস, মানে জীবজন্তুর আগে, দেয়ার ওয়াজ এ টাইম, এমন এক সময় ছিল, হোয়েন নো কাইন্ড অফ লাইফ এক্সিস্টেড অন দ্য আর্থ, অর্থাৎ পৃথিবীতে কোনো প্রকার লাইফ অর্থাৎ জীবন ছিল না, অর্থাৎ কোনো প্রাণী থাকতো না। ইট ইজ ডিফিকাল্ট টু ইমেজিন, এটা তো ভাবা খুব কঠিন, ডিফিকাল্ট মানে কঠিন, ইমেজিন কল্পনা করা, দিস ওয়ার্ল্ড, এই পৃথিবীকে, অফ আওয়ার্স, আমাদের, হুইচ ইজ সো ফুল টুডে of all kinds of animals and men, to be without them, মানে এখন যেমন তোমরা ভাবো যে পৃথিবীতে কত কোটি কোটি মানুষ আছে, প্রাণী আছে, কিন্তু এক সময় যেটা ছিল যেখানে পৃথিবীতে কোনো রকম জীব ছিল না, একটা প্রাণীও ছিল না, সেটা ভাবাই হচ্ছে আমাদের কাছে একটা মানে আশ্চর্য, ভাবা সম্ভবই নয়, আমরা ভাবতেই পারবো না পৃথিবীতে একটাও প্রাণী নেই। বাট কিন্তু সায়েন্টিস্ট মানে বিজ্ঞানীরা, অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিড, এবং যারা পড়াশোনা করেছে এটা নিয়ে, অ্যান্ড থট এ গ্রেট ডিল অ্যাবাউট দিস ম্যাটার্স, মানে এই সমস্ত জিনিস নিয়ে তারা গবেষণা করেছেন, টেল আস, আমাদের বলেন, দ্যাট যে দেয়ার ওয়াজ এ টাইম, এমন এক সময় ছিল, হোয়েন দ্য আর্থ ওয়াজ টু হট ফর এনি লিভিং বিইং টু লিভ অন ইট, মানে পৃথিবী এত হট ছিল, মানে গরম ছিল পৃথিবী, যে কোনো প্রাণীর পক্ষে বেঁচে থাকা মুশকিল ছিল। অ্যান্ড ইফ, এবং যদি, উই রিড দেয়ার বুকস অ্যান্ড স্টাডি দ্য রক্স, যদি আমরা সেই বইগুলো পড়ি বা পাথরগুলো গিনে একটু পরীক্ষা করি, অ্যান্ড দ্য ফসিল নিয়ে,
দেখো ব্যাক রেখে দিয়েছে দ্য রিমেইনস অফ ওল্ড অ্যানিমেলস, অর্থাৎ পুরনো প্রাণী যে আছে আগেকার তাদের যে অবশিষ্টাংশ এটা নিয়ে ফসিল তৈরি হয় বা জীবাশ্ম। ব্যাকের শেষ, উই ক্যান আওয়ার সেলফ সি, আমরা নিজেরাই দেখতে পাবো, দ্যাট যে দিস মাস্ট হ্যাভ বিন সো, হ্যাঁ এরকমই ঘটেছিল। অর্থাৎ আমরা যে ফসিল নিয়ে গবেষণা করি বা ভালো করে মন দিয়ে দেখি তাহলে বুঝতে পারবো হ্যাঁ পৃথিবী এরকমই কোনো এক সময় হয়তো ছিল। ইউ রিড স্টোরি ইন বুকস, তোমরা হিস্ট্রি পড়েছো বইয়ে, মানে ইতিহাস পড়েছো। বাট ইন ওল্ড টাইমস, মানে আগেকার দিনে, হোয়েন মেন ডিড নট এক্সিস্ট, যখন কোনো মানুষ থাকতো না, শিওরলি অবশ্যই, নো বুকস কুড হ্যাভ বিন রিটেন, কোনো বই তখন লেখা সম্ভব হতো না। হাউ দেন ক্যান উই ফাইন্ড আউট হোয়াট হ্যাপেন্ড দেন, তাহলে তখন কি ঘটেছিল আমরা কিভাবে সেটা জানতে পারবো, তাই কি না? কারণ মানুষ তো তখন ছিল না, কী হয়েছিল না সেটা তো আমরা জানতে পারবো না। ওকে, তারপর কি বলছে দেখিনি, উই ক্যান নট মেয়ারলি সিট ডাউন অ্যান্ড ইমেজিন এভরিথিং, আমরা শুধুমাত্র যে বসে বসে যে কল্পনা করব সেটা তো সম্ভব নয়। দিস উড বি ভেরি ইন্টারেস্টিং, এটা খুব ইন্টারেস্টিং হবে, ফর উই কুড ইমেজিন এনিথিং উই ওয়ান্টেড টু, আমরা যা চাই তাই যদি কল্পনা করতে পারি তাহলে তো খুব ভালোই হবে এটা। অ্যান্ড উড দাস মেক আপ দ্য মোস্ট বিউটিফুল ফেয়ারি টেলস, তাহলে এতে কী হবে, আমি সব কিছু কল্পনাই করতে পারতাম, তাতে সুন্দর সুন্দর রূপকথা গল্প তৈরি হতো। কিন্তু তো আসল না, আসল কী আছে, বাট দিস নিড নট টু বি ট্রু অ্যাজ ইট উড নট টু বি বেসড অন এনি ফ্যাক্টস দ্যাট উই হ্যাড সিন, মানে বলছে এইটা যেটা কাল্পনিক, যেটা আমরা দেখতে পাচ্ছি না, এটা কল্পনা করছি, সেটা সত্যি দরকার নেই, তাই না? এটা সত্যি হতে পারে না। বাট অলদো উই হ্যাভ নো বুকস রিটেন ইন দোজ ফার অফ ডেজ, ওই অনেক আগেকার দিনের আমাদের কোনো বই লেখা নেই। ফর্চুনেটলি, সৌভাগ্যবশত, উই হ্যাভ সাম থিংস, আমাদের কিছু জিনিস আছে, হুইচ টেল আস, যেটা আমাদের বলে, এ গ্রেট ডিল অ্যাজ ওয়েল অলমোস্ট অ্যাজ এ বুক উড, মানে এত কিছু আমাদের জানায় বা বলে ঠিক একটা বই যতটা বলতে পারে। অর্থাৎ কোনো বই আমাদের কাছে ঠিক যা যা জানাতে তথ্য দিতে পারে, এই পৃথিবীতে এমন কিছু আছে যা আমাদের এইসব জিনিসগুলো জানাতে পারে বা তথ্য দিতে পারে। উই হ্যাভ রকস অ্যান্ড মাউন্টেন্স, আমাদের পাথর আছে, পর্বত বা পাহাড় আছে, সিজ অ্যান্ড স্টার্স, সমুদ্র আছে, নক্ষত্র আছে, অ্যান্ড রিভার্স অ্যান্ড ডিজার্ট, এবং নদী আছে এবং মরুভূমি আছে, অ্যান্ড ফসিলস অফ ওল্ড অ্যানিমেলস, আগেকার প্রাণীদের জীবাশ্ম রয়েছে। দিস অ্যান্ড আদার লাইক থিংস, এইগুলো এবং এরকমই অন্যান্য জিনিসগুলো, আর আওয়ার বুকস, এগুলো হচ্ছে আমাদের বই, ফর দ্য আর্থস আর্লি স্টোরি, অর্থাৎ পৃথিবীর আগেকার যে ইতিহাস তার উপর নির্ভর করে তৈরি এটা। অ্যান্ড দ্য রিয়েল ওয়ে টু আন্ডারস্ট্যান্ড দিস স্টোরি ইজ নট মেয়ারলি টু রিড অ্যাবাউট ইট ইন আদার পিপলস বুক, কী বলছে, রিয়েল ওয়ে, অর্থাৎ সত্যিকার যে পথ পৃথিবী এই গল্পটা জানার জন্য বা পৃথিবী তৈরি ইতিহাস জানার জন্য, সেটা শুধুমাত্র কারোর লেখা একটা বই, অন্যদের লেখা বই পড়লেই হবে না। বাট টু গো টু দ্য গ্রেট বুক অফ নেচার ইটসেলফ, কী করতে হবে, এই জন্য একমাত্র ওই মহান প্রকৃতির বইয়ের কথাই মনে রাখতে হবে আমাদের, মানে প্রকৃতির কাছে সব জানতে হবে। ইউ অ্যান্ড আই উইল হোপ
ইউ উইল আমার আই হোপ আমি আশা করি তুমি সুন বিগিন টু লার্ন খুব তাড়াতাড়ি শিখতে শুরু করবে হাউ টু রিড কীভাবে পড়তে হয় দিস স্টোরি এই গল্পগুলো ফ্রম দ্য রকস অ্যান্ড মাউন্টেন্স পাহাড় পর্বত থেকে। ইমেজিন হাউ ফ্যাসিনেটিং ইট ইজ তাহলে কল্পনা করো তো এটা কত বেশ মজাদার হবে, হেভি দারুণ ব্যাপার জিনিস হবে একটা। এভরি লিটল স্টোন প্রত্যেকটা ছোট ছোট পাথর দ্যাট ইউ সি যেটা তুমি দেখতে পাও লাইং ইন দ্য রোড রাস্তায় পড়ে আছে অর অন দ্য মাউন্টেন অথবা পাহাড়ে যে দেখতে পাও পাথরগুলো মাউন্টেন সাইড পাহাড়ি এলাকায় মে বি এ লিটিল পেজ ইন নেচার্স বুক এটা হচ্ছে প্রকৃতিরই একটা পাতা মনে করতে পারো। অ্যান্ড মে বি এবল টু টেল ইউ সামথিং ইফ ইউ অনলি নিউ হাউ টু রিড ইট যদি তুমি জানো কীভাবে এটা পড়তে হবে তাহলে কিন্তু ওই পাথর থেকেই তুমি অবশ্যই অনেক কিছু জানতে পারবে। টু বি এবল টু রিড এনি ল্যাঙ্গুয়েজ যে কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে গেলে হিন্দি আর উর্দু আর ইংলিশ মানে হিন্দি হোক উর্দু হোক ইংরাজি হোক ইউ হ্যাভ টু লার্ন ইটস অ্যালফাবেট তোমাকে বর্ণমালা শিখতে হবে। অর্থাৎ তুমি যে ভাষায় শিখতে চাও বাংলা হিন্দি ইংরাজি উড়িয়া তোমাকে কী করতে হবে আগে তার বর্ণমালা শিখতে হবে এবিসিডি শিখতে হবে। সো অলসো ইউ মাস্ট লার্ন দ্য অ্যালফাবেট অফ নেচার তোমাকে প্রকৃতিরও বর্ণমালা শিখতে হবে অর্থাৎ অ্যালফাবেট শিখতে হবে বিফোর ইউ ক্যান রিড হার স্টোরি ইন হার বুকস অফ স্টোন অ্যান্ড রক এর যেই পাথরের তৈরি যে পৃথিবীর বই সম্বন্ধে জানতে গেলে তোমাকে কী করতে হবে তার অ্যালফাবেটগুলো জানতে হবে। ইভেন নাও পারহ্যাপস ইউ নো এ লিটল হাউ টু রিড দিস এমনকি তুমি এখন জানো এটা কীভাবে পড়তে হবে। ইফ ইউ সি এ লিটল রাউন্ড শাইনি পেবেল তুমি যদি একটা ছোট্ট গোল চকচকে নুড়ি পাথর দেখতে পাও মানে দেখবে বালি থাকে বালিটা চাললে ওর মধ্যে দেখা যায় পাথরটা। ডাজ ইট নট টেল ইউ সামথিং এটা কি তোমাকে কিছু বলে না। হাউ ডিড ইট গেট রাউন্ড অ্যান্ড স্মুথ অ্যান্ড শাইনি এটা কীভাবে গোল স্মুথ অ্যান্ড প্লেন অ্যান্ড শাইনি চকচকে হয়েছে উইদাউট এনি কর্নার্স আর রাফ এজেস এর না আছে কোনো কোণ না আছে কোনো উবড়ো খাবড়া আছে তাই না বালিতে থাকে পাথর চালের মধ্যে পাওয়া যায় জালির মধ্যে গোল গোল বলছে কী করে হলো ওটা। ইফ ইউ ব্রেক এ বিগ রক তুমি একটা বড় একটা পাথরকে ভাঙো ইন্টু স্মল বিটস ছোটো ছোটো টুকরোতে ইচ বিট ইজ রাফ প্রত্যেক টুকরোয় কী হবে খড়খড় হবে অ্যান্ড হ্যাজ কর্নার্স অ্যান্ড রাফ এজেস এবং কোণও থাকবে এবং রাফ এজও থাকবে। ইট ইজ নট অ্যাট অল লাইক এ রাউন্ড স্মুথ পেবেলস এটা শুধুমাত্র গোল স্মুথ পেবেল নয়। হাউ দেন কেন যখন পাথর ভাঙছে আমরা গোল স্মুথ তো পাবো না আমরা উবড়ো খাবার পাবো কী বলছে হাউ দেন ডিড দ্য পেবেলস বিকাম সো রাউন্ড স্মুথ সরি ইট উইল টেল ইউ দ্য স্টোরি ইফ ইউ হ্যাভ গুড আইস টু সি অ্যান্ড ইয়ার্স টু হিয়ার ইট যদি তোমার চোখ থাকে দেখার জন্য বা কান থেকে শোনার জন্য তুমি কী বুঝতে পারবে ইট টেলস ইউ দ্যাট ওয়ান্স আপন টাইম এটা তোমায় বলবে যে কোনো এক সময় ইট মে বি লং এগো অনেক বছর আগে ইট ওয়াজ এ বিট অফ রক এটা ছিল একটা ছোট্ট পাথরের টুকরো জাস্ট লাইক দ্য বিট অফ ইউ মে ব্রেক ফ্রম দ্য বিগ রক মানে একটা টুকরো যেটা তুমি যে কোনো বড় পাথর থেকে ভাঙতে পারো সেই পাথর থাকতে পারে আর স্টোন পাথর থেকে উইথ প্লেন্টি অফ এজেস অ্যান্ড কর্নার্স যেখানে অনেকগুলো ধার থাকে এবং কোণ থাকে ধরো মনে করো একটা বড় পাথর তুমি ওপর দিয়ে ফেললে বড় পরে টুকরো হয়ে গেল তুমি একটা টুকরো যদি হাতে নাও দেবে কি তার অনেকগুলো কোণ কোণ বেরিয়ে আছে খোঁচা লাগার মতো কিন্তু বালির মধ্যে অত স্মুথ পাথরগুলো কী করে আসে গোল গোল ওটা এখানে বোঝাচ্ছি দেখো প্রবাবলি হয়তো বা সম্ভবত ইট রেস্টেড
অন সাম মাউন্টেন সাইড, এটা কোনো পাহাড়ের গায়ে পড়েছিল। দেন কেম দ্য রেন, তারপর বৃষ্টি এলো, অ্যান্ড ওয়াশড ইট ডাউন টু দ্য লিটল ভ্যালি, এটাকে বৃষ্টির জল এটা পুরো ভ্যালিতে গিয়ে পড়লো, অর্থাৎ কোন উপত্যকায় গিয়ে পড়লো সেখান থেকে। হোয়ার ইট ফাউন্ড এ মাউন্টেন, যে মাউন্টেন স্ট্রিম, যেখানে একটা পার্বত্য ঝর্ণা বা জলাশয় ওখানে গিয়ে পৌঁছালো ওখানে। তারপর কি বলছে দেখি, হুইচ পুশড ইট অন অ্যান্ড অন টিল ইট রিচড এ লিটল রিভার, কী করলো, এটাকে ঠেলে ঠেলে নিয়ে যেতে লাগলো পাথরটাকে, যতক্ষণ না সে একটা ছোট্ট নদীতে পৌঁছালো। অ্যান্ড দ্য লিটল রিভার টুক ইট টু দ্য বিগ রিভার, ছোট নদী থেকে সেটা কোথায় যাবে, বড় নদীতে গেল। অ্যান্ড অল দ্য হোয়াইল ইট রোল্ড অ্যাট দ্য বটম অফ দ্য রিভার, এতক্ষণ ধরো নদীর তলায় পাথর তো ভেসে যাবে না, তলাতে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে নদীর সঙ্গে সঙ্গে। অ্যান্ড ইটস এজেস, যখনই যখন তলা দিয়ে যাচ্ছে, নদীর তলা দিয়ে গড়িয়ে গড়িয়ে, ইটস এজেস ওয়ার ওন অ্যাওয়ে অ্যান্ড ইটস রাফ সারফেস মেড স্মুথ অ্যান্ড শাইনি, এর ধারগুলো ক্ষয়ে গেল এবং ওই খড়খড়া জিনিসগুলো হয়ে গেল গোল চকচকে। সো ইট বিকেম দ্য পেবল দ্যাট ইউ সি, এটাই হচ্ছে সেই পাথর যেটা তুমি দেখতে পাচ্ছ। সাম হাও, যেভাবেই হোক, দ্য রিভার লেফট ইট বিহাইন্ড অ্যান্ড ইউ ফাইন্ড ইট, হয়তো নদীকে ফেলে চলে গেছে, তুমি এতে খুঁজে পেয়েছো পাথরটাকে। ইফ দ্য রিভার হ্যাড ক্যারিড ইট অন, যদি নদী এটাকে বয়ে নিয়ে যায় বা যেত, ইট উড হ্যাভ বিকাম স্মলার অ্যান্ড স্মলার, এটা আরও ছোটো হতে থাকতো। অ্যাট লাস্ট, যতক্ষণ না, টিল অ্যাট লাস্ট, যতক্ষণ পর্যন্ত, ইট, পরের পাতা আসি, বিকেম এ গ্রেন অফ স্যান্ড, যতক্ষণ একটা বালির কণায় পরিণত হতো। অ্যান্ড জয়েন্ট ইটস ব্রাদার্স অ্যাট দ্য সিসাইড, সমুদ্রের ধারে তাদের ভাইদের সঙ্গে দেখা যতক্ষণ না হতো, অর্থাৎ অনেক বালির কণা থাকে, সেই বালির কণায় পরিণত হয়, ওদের সঙ্গে মিশিয়ে যেত। টু মেক এ বিউটিফুল বিচ, একটা সুন্দর সমুদ্রের তীর তৈরি করার জন্য। হোয়ার লিটল চিলড্রেন ক্যান প্লে, যেখানে ছোট বাচ্চারা খেলতে পারে। অ্যান্ড মেক ক্যাসেলস, দুর্গ বানাতে পারে, আউট অফ দ্য স্যান্ড, বালি দিয়ে। মানে এখানে লেখক বলতে চাইছেন যে ওই যে পাথরগুলো, যে ভাঙা ভাঙা পাথর তোমরা দেখো ভেঙে গেলে পাথর থেকে রেল লাইন দ্বারা পড়ে থাকে, সেগুলো নদীর সঙ্গে বয়ে বয়ে এসছে এবং নদীর তলায় গড়িয়ে গড়িয়ে, সেই কারণে সেই যে পাথরগুলো আছে, পাথরগুলো একটা স্মুথ হয়ে যায় এবং আরও যখন নদীর সঙ্গে চলতে চলতে আরও ক্ষয়ে যায়, লাস্টে একটা কি বালির কণায় পরিণত হয়, ছোটো হতে হতে হতে, ঠিক আছে। আর কি বলছে দেখি, ইফ এ লিটল পেবেল, যদি একটা ছোট্ট নুড়ি, মানে নুড়ি ছোট্ট পাথর, গোল পাথর, ক্যান টেল ইউ সো মাচ, তোমাকে এত কিছু বলে দিতে পারে, হাউ মাচ মোর কুড উই লার্ন, আমরা কত বেশি শিখতে পারি, ফ্রম অল দ্য রকস অ্যান্ড মাউন্টেন্স, পুরো পাথর বা পাহাড় পর্বত থেকে। মানে একটা ছোট্ট পাথর থেকে এত জানতে পারি, তার বড় পাথর পুরো পাহাড় থেকে আমরা কত কিছু জানতে পারবো, এটা লেখক বলছেন। অ্যান্ড দ্য মেনি আদার থিংস উই সি অ্যারাউন্ড আস, আমরা যে সমস্ত জিনিস দেখতে পাই আমাদের চারপাশে সেখান থেকে। অর্থাৎ লেখকের বক্তব্য হচ্ছে, আমরা আমাদের চারপাশে এত জিনিস দেখতে পাই, তার থেকে আমরা কত কিছুই না আমরা জানতে পারবো বা বুঝতে পারবো, অথবা আমরা শিখতে পারবো, ঠিক আছে। একটা নুড়ি পাথর আমাদের এত কিছু শেখাচ্ছে, তাহলে প্রকৃতির অত জিনিস আছে, আমরা কত কিছু সেগুলো থেকে শিখতে পারবো, এটাই লেখক বললেন। তো এইখানে হয়ে গেল ইউনিট 1, মানে এই গল্পটা, ফার্স্ট গল্প শেষ হয়ে গেল। এরপরে ভিডিও তোমাদের জন্য থাকবে এই গল্পটার সমস্ত অ্যাক্টিভিটিগুলো। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি 2020-তে ক্লাস 7-এর প্রায় শেষের দিকে 5-6খানা গল্পের বাংলা মানে করেছি, তোমরা প্লেলিস্টে গিয়ে চেক করতে পারো। ওকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।